जय श्री गुरुदेव, जय निताई, जय गौर, जय राधा श्याम सुंदर, जय भक्तबृंद, जय भक्तिमती मायेदेर सबार चरणे आमार दंडवत प्रणाम। ग्रंथपाठ चैनेले आपनादेर सबाइके सुस्वागतम। आमरा आज बामन द्वादशीर कथा आस्वादन करब। आज के जेटी आस्वादन करছি এটি হলো পয়ার ছন্দে। সুখদেব কর্ণ শুনো পাণ্ডু বংশধর, বামন অবতার কথা অতি মনোহর। সমৃদ্ধি পাইলে যত অদিতি নন্দন, অবহেলে নিজ বীর্য প্রচারে ভুবন। পরাভূত হয়ে যত দানবের দল, পাতাল নগরে দুঃখে করে কোলাহল। কেহ হয়ে নষ্ট বীর্য কাঁদে ঘন ঘন, কেহ গণ্ডে হাত দিয়া দুঃখে নিমগ্ন। নাহি সারা নাহি শব্দ দানবের পুরে, অমৃত বিরহে সবে দিবানিশি ঝুরে। ইহা দেখি দুঃখ মনে রাজা বৈরোচন, পাত্র মিত্র লয়ে করে মঙ্গল মন্ত্রণ। দেবতা হইল জ্যেষ্ঠ, দৈত্য হইল ক্ষীণ, সকাতর দৈত্যপতি ভাবে নিশিদিন। কতদিনে শুক্রাচার্য হইল উদয়, প্রণমিয়া বলি তারে মিষ্ট ভাষে কয়। উপায় করহ গুরু কিসে রহে মান, দেবতার গর্ব হেরি উচাটিত প্রাণ। যে দৈত্য হেলায় পূর্বে যিনি ত্রিভুবন, হেলায় প্রবেশ করে ইন্দ্রের ভবন। স্বর্গ হতে ত্রিভুবন করে যারা জয়, আজি তারা দুঃখ মনে পাতালেতে বসয়। কি হবে গুরু করো ইহা স্থির, কেমনে ভুবনে হবে জয়ী দৈত্যবীর। বলির শুনিয়া বাণী আচার্য প্রবর, কহিলা উপায়ে রাজা করহ গোচর। বিশ্বজিৎ নামে যজ্ঞ করো আয়োজন, মম বংশে যত ঋষি করো নিমন্ত্রণ। যত ঋষি তেজ রাজা যজ্ঞের প্রভাবে, মহাতেজ রূপে তাহা মিশ্র হয়ে যাবে। সেই মহাতেজ পেয়ে দিতির নন্দন, অবহেলে যিনি বেগ এই ত্রিভুবন। গুরুর বচন শুনি তবে বৈরোচন, ভৃগুবংশ ঋষি যত কইলা নিমন্ত্রণ। শুভক্ষণে শুভ দিনে যজ্ঞ আরম্ভিলা, সিদ্ধ তেজ লাগি গুরু আহুতি খেপিলা। যত ঋষি তেজ তাহে হইল মিলন, এক মহাতেজ তাহে হইল সংগঠন। সেই তেজ লাভ করি যত দৈত্যগণ, পাইল ভীষণ বীর্য কাঁপিল ভুবন। বীর্য লাভ করি তবে দিতির কুমার, দেবতা সহিতে রণে হইলা আগুসার। সুভীষণ রণ সেই বর্ণনে না যায়, ঋষি বীর্যে দেবগণ পরাজিত তাই। যোগবল তপবল হয় মহাবল, অমরে তাহার কাছে না পায় সুফল। হেন যোগবল লাভে অসুরের দল, দেবগণে পরাজিয়া করে কোলাহল। হেথা যত দেবগণ পেয়ে অপমান, মন দুঃখে থাকে সদা সকাতর প্রাণ। পুত্রের দুর্দশা দেখি অদিতি সুন্দরী, দুঃখেতে মলিনা সদা হাহাকার করি। মলিন কমল যথা সরসীর জলে, বিষাদে তেমতি সতী থাকয়ে বিরলে। কশ্যপের যোগ সাঙ্গ হইল কতদিনে, আসিলেন প্রজাপতি আপন ভবনে। গৃহেতে প্রবেশী মুনি চমৎকৃত হন, নিরানন্দময় গৃহ করে দর্শন। পতিরে নেহারি সতী বিষণ্ণ অন্তরে, প্রণাম করিলা হেরি বহুদিন পরে। বিষাদিনী প্রণয়িনী হেরি প্রজাপতি, জিজ্ঞাসিলা বিষাদের কারণ সম্প্রতি। কহ সতী কহ কহ কিসের কারণ, নিরানন্দময় পুরী করি দর্শন। আজন্ম যুবতী তুমি দেবের জননী,
ত্রিভুবনে পূজ্য তুমি আমার রমণী, কি কারণে বিধুমুখী হাসি তব নাই? উচাটিত প্রাণ মম তাহাতে সদাই। স্বামীর বচন শুনি অদিতি সুন্দরী, সকাতরে কন বাণী করজোর করি। যা কহিলে সত্যনাথ তোমার বচন, মম সম ধন্য আর আছে কোন জন? তব সমপতি যার পুত্র দেবগণ, কি অভাব তার আছে এ তিন ভুবন। কিন্তু অদৃষ্টের লাগি দুঃখ আমি পাই, বিধাতার লিপি কেহ খণ্ডে হেন নাই। পতিপুত্র সুখে সুখী যতে কামিনী, তাদের হইলে দুঃখ হয় বিষাদিনী। বিশ্বজিৎ যজ্ঞ করি বলি দৈত্যেশ্বর, অজেয় হইল তাহে তাহার কিঙ্কর। দেবগণে পরাজিয়া কইল অপমান, সেই দুঃখে ওহে নাথ সকাতর প্রাণ। নাহি হাসি পুত্র মুখে বধূ অশ্রুমুখী, নেহারি গৃহিণী কেবা হয় বল সুখী। প্রজাপতি তুমি পতি করহ উপায়, সপত্নী কুমার গর্ব সহা নাহি যায়। অদিতির বাণী শুনি কন প্রজাপতি, অবশ্য উপায় আছে শুনো শুনো সতী। পয়ব্রত নামে ব্রত করো আচরণ, ব্রত সিদ্ধ হলে পাবে দেখা নারায়ণ। নারায়ণে হেরি সতী করিও জ্ঞাপন, অবশ্য বিনষ্ট হবে মনের বেদন। স্বামীর শুনিয়া বাণী অদিতি তখন, মহানন্দে পয়ব্রত কইল আরম্ভন। মহাব্রত হয় সেই দ্বাদশ দিবস, প্রতিপদ হইতে সাঙ্গ তিথি ত্রয়োদশ। প্রত্যহ করিতে হবে হরি আরাধন, অতিথি সৎকার পূর্বে ভজন পূজন। শাস্ত্রমতে পূজা আর লীলা সংকীর্তন, ব্রহ্মচর্য স্নান আর ভূমিতে শয়ন। হোমেতে করিয়া চড়ু পায়েসের সার, বিষ্ণু নিবেদন কইলে ব্রত সিদ্ধি তার। শাস্ত্রমতে এই রূপে পূজিয়ে সে হরি, সংসার সাগরে পাবে মুক্তি নামে তরি। পূর্বমত ব্রত করি অদিতি তখন, শেষ দিনে আরম্ভিল শ্রীহরি স্তবন। কই হরি এসো হরি শ্রীমধুসূদন, দেখা দিয়া সিদ্ধ করো ব্রত আচরণ। সতীর শুনিয়া বাণী তবে নারায়ণ, ব্রত সিদ্ধ করিবারে দিলা দর্শন। অপূর্ব মোহন রূপ বর্ণনে না যায়, শঙ্খ চক্র গদা পদ্ম করে শোভা পায়। শ্যামল সুন্দর কান্তি ভুবন মোহন, গরুর উপরে বসি প্রসন্ন বদন। নেহারি শ্রীহরি সতী করজোর করি, কহিতে লাগিলা তুমি অনাথের হরি। সর্বযজ্ঞেশ্বর তুমি ভক্তের জীবন, বিশ্বরূপ হও তুমি তোমাতে ভুবন। অনন্ত তোমার নাম মহিমা অপার, অন্তর্যামী তুমি হরি কি বলিব আর। এত বলি ভক্তি ভরে প্রণাম করিলা, প্রসন্ন শ্রীহরি তারে কহিতে লাগিলা। ধন্য ধন্য তুমি সতী রমণীর সার, ব্রতেতে পূজিয়া মোরে ভাব সর্বধার। সেই হেতু আমি সতী হইন প্রকাশ, পূর্ণ হবে মম বরে তব অভিলাষ। তব গর্ভে পুত্ররূপে হইয়া উদয়, দেবতার মান রক্ষা করিব নিশ্চয়। যাও সতী প্রতিপদ করহ সেবন, তোমার পবিত্র গর্ভে লভিব জবনম। এত বলি হরি তবে অহন অন্তর্ধান, প্রণাম করিলা সতী স্থির করি প্রাণ। অদিতি তখন গিয়া নিজ প্রতিপাশ, একে একে বিষ্ণুবাণী করিলা প্রকাশ। উভয়ে পরম প্রেমে উন্মত্ত হইয়া, বিষয় ভোগেতে রণ শ্রীহরি পুজিয়া। কতদিনে অদিতির গর্ভের প্রকাশ, যোগে প্রজাপতি তার পায়েন আভাস। ঘুচাতে দেবের দুঃখ শ্রীমধুসূদন, অদিতির পূর্ণ গর্ভে আবির্ভূত হন। হরি আবির্ভাব কথা ব্রহ্মা করি স্থির, অদিতির গৃহে যান পুলক শরীর। গর্ভে হেরি নারায়ণে কমল আসন, করিরা কতেক স্তব না যায় কথন।
কৃষ্ণী নামে সতী ছিল পূর্ব মন্বন্তরে, এই জন্মে অদিতি নামে কশ্যপের ঘরে। কৃষ্ণের পূজনে তুষ্ট হয়ে নারায়ণ বলেছিলা 3 বার হইব নন্দন। কৃষ্ণী পূর্ব জন্মে ছিল অদিতি, এবার তার গর্ভে দয়াময় শ্রীহরি প্রচার। পূর্ববাণী ব্রহ্মেশ্বরী করিয়া স্তবন, পুলকে পুনশ্চ যান আপন ভবন। 1 মাস 2 মাস গর্ভ পূর্ণ হয়, আনন্দে অদিতি তত হরিগুণ গায়। শ্রবণা দ্বাদশী তিথি অপূর্ব সময়, অভিজিৎ নামে উরু গগনে উদয়। প্রসন্ন সমস্ত গ্রহ আর দিকচয়, অদিতি প্রসব রাজা সেই কালে হয়। অপূর্ব মোহন মূর্তি শ্রীহরি কুমার, নীলোৎপল সম আখি শ্যাম অঙ্গ তার। শঙ্খ চক্র গদা পদ্ম শোভেচারী করে, শ্যাম অঙ্গে বনমালা কিবা শোভা ধরে। হেনরূপ হেরি পুত্রে দম্পতি তখন, করিতে লাগিলা উভে বিবিধ স্তবন। স্বর্গ হতে অবিরত পুষ্প বরিশন, আনন্দে করিলা সবে মেঘের গর্জন। অকালে বহিল তবে মলয়ে পবন, পক্ষীকুল আনন্দেতে করিল কুজন। নদী পুস্ত্রবন আর সারসী সাগরে, নদী পুস্ত্রবন আর সরসী সাগরে। প্রবাহিত হয় সবে প্রফুল্ল অন্তরে, ফল ফুলে শুভসিত হইল উপবন। ধরিল পবিত্র মূর্তি এ 3 ভুবন, স্বর্গেতে দুন্দুভি বাজে শিষ্ট দেবগণ। বলিরে ছলিতে হরি এ দেহ ধারণ, অপূর্ব হরির লীলা বর্ণনে না যায়। শুনিলে শুনালে নষ্ট ভবের মায়ায়। উপেন্দ্র রচিলা গীত হরি কথা সার, যেমতে ধরিলা হরি বামন আকার। সুখদেব কন শুনো পাণ্ডু বংশধর, বামনের লীলা কথা অতি মনোহর। বিশ্বের কারণ যিনি প্রভু নারায়ণ, বলিরে ছলিতে রূপ ধরিলা বামন। একে তো ব্রাহ্মণ বটু গমনে গঠনে বামন, দেখিতে সুন্দর কান্তি ভুবন মোহন। যাহার মায়ায় মুগ্ধ এই ত্রিসংসার, শৈশবে ধরেন তিনি শিশুর আকার। শিশুভাবে মাতা পিতা করি সম্ভাষণ, ছলিলা সুমিষ্ট ভাষে আত্মীয় স্বজন। অপূর্ব হরির লীলা বর্ণনে না যায়, সকলে হইল মুগ্ধ শিশুর মায়ায়। ক্রমেতে আসিল কাল উপবিত তরে, কশ্যপ করিলা যজ্ঞ আনন্দ অন্তরে। যাহার অঙ্গেতে যুক্ত এই ত্রিভুবন, তার অঙ্গে করে যজ্ঞ সূত্রের অর্পণ। অপূর্ব যজ্ঞের কার্য না যায় বর্ণন, তপন করেন আসি সাবিত্রী পঠন। ব্রহ্মসূত্র প্রদানিল দেব গুরুবর, কশ্যপ মেখলা দেন দেখিতে সুন্দর। ধরা দেন কৃষ্ণাজিম দণ্ড বনস্পতি, জননী কৌপিন ছত্র ত্রিদশ বসতি। ব্রহ্মা কমণ্ডলু কুশ সপ্তঋষিগণ, অক্ষমালা সরস্বতী করিলা অর্পণ। ভিক্ষাপাত্র কুতূহলে দেন ধনপতি, আপনি দিলেন ভিক্ষা শক্তি মহাসতী। উপনীত এইভাবে হইয়া বামন, নিজ রূপে মুগ্ধ কইলা এই ত্রিভুবন। কিছুদিন থাকি হরি কশ্যপের ঘরে, বলির অপূর্ব যজ্ঞ শুনিলেন পরে। শত অশ্বমেধ যজ্ঞ করে বৈরোচন, ইন্দ্রত্ব লইতে সেই করিয়াছে পণ। বহু অশ্বমেধ তার সমাপ্ত হইল, অল্পমাত্র অবশিষ্ট সেকালে আছিল। মনে মনে করে বলি হবে পূর্ণ কাম, অকাতরে করে দান হর্ষে অবিরাম। রত্ন গাভী গৃহপুর যেবা যাহা চায়, অকাতরে দৈত্যরায় তাহারে যোগায়। ত্রিভুবনে এ গৌরব হইল প্রচার, অন্তরে হাসিল হরি বুঝি ব্যবহার।
গর্ব খর্বকারী হরি বিপদ ভঞ্জন, খণ্ডিতে বলির গর্ব করিলা মনন। একে তো বামন তাই কিশোর বয়স, হাসি হাসি মুখখানি দেখিতে সরস। ব্রহ্মতেজে তেজময় কিশোর শরীর, বলিরে ছলিতে হরি হলেন বাহির। পথেতে পাইয়া ধরা হৃদি দিলা পাতি, পবন সুগন্ধ আনে মেঘ ধরে ছাতি। সৌরকর সুখস্পর্শ শশীকর প্রায়, বনস্পতি ধরে পাখা চামরের ন্যায়। প্রকৃতির পূজালোভী দেবনারায়ণ, বামন রূপেতে যান বলির ভবন। অপূর্ব সে যজ্ঞশালা বর্ণনে না যায়, ব্রহ্মাণ্ড ঐশ্বর্য যত শোভিত ধরায়। রবি শশী নিজ কার্য করে অনুক্ষণ, চন্দ্রাতপ রত্নরূপে শোভে তারাগণ। চামড়ি রূপেতে শোভে মলয় পবন, ইন্দ্র তথা হয় দাঁড়ি ভৃত্য দেবগণ। পাদমূল জলপতি করে প্রক্ষালন, অপ্সরা কিন্নরিয়ার বিদ্যাধরীগণ। নর্তকের সম করে সঙ্গীত কীর্তন, দাসী সম রহে তারা তথা দেবপত্নীগণ। পূবের সাজায় সভা দিয়া রত্নধন, চারিধারে রত্ন কক্ষ অতি সুশোভন। নিমন্ত্রিত দৈত্যকুল রহে চারিভিত, ঋষিগণ সহ রাজা বসি পুলকিত। হেনমতে দৈত্যপতি করে যজ্ঞবর, মুক্ত হস্তে দান করে প্রফুল্ল অন্তর। বামন রূপেতে হরি প্রবেশী তথায়, উচ্চারিলা আশীর্বাদ সমাজ প্রথায়। ব্রাহ্মণ কুমার একে দেখিতে সুন্দর, অতি তেজময় বপু বিশ্বমুগ্ধকর। হেনরূপে কুমারেরে হেরি ঋষিগণ, ব্রহ্মতেজ ভাবি মনে করিলা পূজন। কতক্ষণে মহারাজ বলিদৈত্যেশ্বর, করিলা বামনে সেই নয়ন গোচর। নয়নে নেহারি রূপ হইয়া বিস্মিত, সাদরে ডাকিয়া মান্য করেন বিহিত। মনে মনে করে রাজা কত আন্দোলন, কেহ বলে যজ্ঞস্থলে আসিলা তপন। কেহ বলে ব্রহ্মপুত্র ভাই ঋষি চারি, সনকাদি হবে বুঝি কহিলা বিচারি। এই রূপে সবে হেরি শ্রীহরি বামন, সকলে সাদরে কইলা মিষ্ট সম্ভাষণ। ভৃত্যে আনে বাড়ি পাদ প্রক্ষালন তরে, অপূর্ব ভক্তিতে বলি পদধৌত করে। অপূর্ব মহিমা ধরে সেই নারায়ণ, হেরিলেন মহাপাপ হয় বিনা হেরিলেই মহাপাপ হয় বিনাশন। এই জন্য মহারাজ সেই দৈত্যপতি, অন্তরে না জানে হরি হলো শুদ্ধমতি। আকর্ষণ শক্তি এই রহে নারায়ণে, হেরিলেই শুদ্ধি প্রাপ্ত হয় বিজ্ঞজনে। অপূর্ব বলির ভাগ্য বর্ণনে না যায়, যে পদ ভাবেন ভব ধুইল সে পায়। পদ ধুয়ে দৈত্যরাজ দিলেন আসন, বসায়ে বামনে পুনঃ কইলা নিবেদন। কি নাম কুমার তব, কোথা বাসস্থান? কিশোর বয়সে ব্রহ্ম তেজ বিদ্যমান, নেহারি তোমায় মম প্রফুল্ল অন্তর। কেন হয় নাহি বুঝি ভাবিয়া বিস্তর, বোধ হয় আজ মম যজ্ঞ সিদ্ধ হইল। মূর্তিমান তপরূপে তোমায় মিলিল। কিবা নাম কোথা ধাম করহ প্রকাশ, কাহার কুমার তুমি কিবা অভিলাষ? গো রত্ন কাঞ্চন কিংবা সহ যত ধন, অন্ন কন্যা ভূমি কিংবা উৎকৃষ্ট ভবন। হস্তি অশ্ব রথ কিংবা যাহা করো আস, অবশ্য পুরাব তব করহ প্রকাশ। বলির সুমিষ্ট বাণী করিয়া শ্রবণ, অন্তরে হইলা শিষ্ট দেব নারায়ণ। কহেন মধুর স্বরে হে দৈত্য রাজন, পূর্বে যেই বংশে জন্ম করিয়া গ্রহণ। মহাত্মা প্রহ্লাদ পুত্র পুত করে ত্রিভুবন, সেই বংশে উপযুক্ত তোমা হেন জন। তব পিতা পিতামহ খ্যাত ভূমণ্ডল, হিরণাক্ষ হিরণ্যকশিপু মহাবল।
নারায়ণ সহযুদ্ধে ভাই দুইজন, দেহ ত্যাজি অন্তে যায় বৈকুণ্ঠ ভুবন। হিরণ্যকশিপু সুত পিতামহ তব, দেখাইলা নিজ দেহে ভক্তির বৈভব। বিশ্বাসেতে শ্রীহরিরে ভাবিয়া ঈশ্বর, জনকে দেখায় হরি স্তম্ভের ভিতর। বিরোচন পিতা তব গুণের সাগর, ব্রাহ্মণে করিতে মান্য অতি বহুতর। মহাদাতা সেই জন খ্যাত ত্রিভুবনে, অবহেলে দান দিলা সর্বদেবগণে। সেহেন পবিত্র বংশে জনম তোমার, মহাজন সমকার্য করিছ আচার। সামান্য করিয়া আস আপনার মনে, আসিয়াছি রাজা আমি তোমার ভবনে। 3 পদ ভূমি মাত্র মম প্রয়োজন, অকাতরে করদান আমারে রাজন। দান গ্রহ মহাপাপ করে কহে সাধুজন, প্রয়োজন মতো হলে পাপী নাহি হন। 3 পদ ভূমি মাত্র মম প্রয়োজন, তব দান সিদ্ধ মম না হবে পতন। কুমারের বাক্য শুনি সেই দৈত্যেশ্বর, কহিতে লাগিলা তবে বাক্য মনোহর। দেখিতে কিশোর বট, বুদ্ধিতে প্রবীণ, স্বার্থশূন্য বট তুমি বয়সে নবীন। ত্রিভুবন অধিপতি আমি দৈত্যেশ্বর, দ্বীপ গ্রাম চাহ যদি দিব হে সত্তর। একবারে যেই মম দত্ত বস্তু পায়, পুনশ্চ অভাব তার কভু নাহি হয়। 3 পদ ভূমি শিশু করিলে গ্রহণ, পুনশ্চ অভাব তব হবে প্রকটন। যাহাতে দারিদ্র তব হইবে দূর, সেই মতো ধন তুমি মাগহ প্রচুর। বলির শুনিয়া বাণী তবে নারায়ণ, অন্তরে হাসিয়া তারে কহিলা বচন। অবধের সমবাণী কহিছ রাজন, মনেতে সন্তোষ নাহি হয় যেই জন। প্রচুরে তাহার পূর্ণ নহে কদাচন, সত্য রাজা মম বাণী কর বিবেচন। ত্রিপদ ভূমিতে যদি নাহি পুরে আস, দ্বীপ গ্রামে নাহি কভু মিটিবে প্রয়াস। শুনিয়াছি পৃথুময় পূর্বরাজগণ, সপ্তদ্বীপে অধিপতি হইল তখন। অর্থ কাম তৃষ্ণা জয় নারীরা করিতে, কিরূপে প্রচুর ধনে রবে তুষ্ট চিতে। ইচ্ছা যদি হয় রাজা কর মোরে দান, তব পক্ষে অল্প ভূমি 3 পদ প্রমাণ। বামনের বাণী শুনি তবে দৈত্যেশ্বর, হাসিয়া কহিল তারে বচন বিস্তর। জল হস্তে বলি যায় করিবারে দান, বিষ্ণুর কৌশল শুক্র বুঝিলা প্রমাণ। মনেতে বুঝিয়া শুক্র উঠি তরা করি, কহিতে লাগিলা গুরু রাজকর ধরি। কি করো রাজা, দান নাহি করো, ত্রিপদে ঐশ্বর্য তব যাইবে সত্তর। কখনো মানব নয় এহেন কুমার, বামন রূপেতে হরি কইলা অবতার। হরিবারে তব ঐশ্বর্য হেতা আগমন, 2 পদে স্বর্গ মর্ত করিবে হরণ। আর পথ ভূমি তুমি পাইবে কোথায়, প্রতিজ্ঞা না পালি হবে নরকীর প্রায়। দান কর্ম শুভ কর্ম শাস্ত্রের বচন, সর্বনাশ অভিপ্রেত নহে কদাচন। শুক্রাচার্যের শুনিয়া বাণী তবে দৈত্যেশ্বর, কাঁপিতে কাঁপিতে তারে কহিলা বিস্তর। প্রহ্লাদের পৌত্র আমি বলি মম নাম, প্রতিজ্ঞা পালনে আমি নাহি হব বাম। দধিচি ঋষির কথা কর গুরু মনে, নৃপতি শিবির কথা বুঝহ আপনে। প্রতিজ্ঞা পালন হেতু প্রাণ রাজ্য ধন, অকাতরে কইলা দান শাস্ত্রের বচন। দিবহে 3 পদ ভূমি করেছি স্বীকার, বিমুখ না হবে বিরোচনের কুমার। ব্রাহ্মণ হোক কিংবা গোলকের পতি, পালিব প্রতিজ্ঞা আমি এই মতি। ধর্ম চাহি দিব দান, যদি নাহি পারি অবশ্য নরক দ্বারে হইব ভিখারি। রাজার বচন শুনি তবে গুরুবর, শ্রীভষ্ট হবে বলি করিলা উত্তর। তথাপি সত্যের পাশে আবদ্ধ রাজন,
বামনে ত্রিপদ ভূমি করিলা অর্পণ। দৈত্যেশ্বর পত্নী নাম বৃন্দাবলী সতী, সুবর্ণ কলসে বাড়ি আনিলা সম্প্রতি। পদ প্রক্ষালিলা রাজা লয়ে সেই জল, পরম পবিত্র যাহে এ ভবমণ্ডল। দান লোভী করি হরি হইলা প্রকাশ, দুই পদে স্বর্গমর্ত্য করিলেন গ্রাস। বিষম বিরাট রূপে পূর্ণ ভগবান, ঝাড় অঙ্গ চন্দ্র সূর্য গ্রহগণ স্থান। সর্বময় হয়ে হরি হইলা প্রকাশ, শতচন্দ্র সমরূপে জ্যোতির আভাস। দুই পদে স্বর্গমর্ত্য করিয়া গ্রহণ, তৃতীয় না পেয়ে স্থান তবে নারায়ণ। কহিতে লাগিলা হরি দৈত্যে সম্ভ দিয়া, দাও রাজা আর তুমি আমারে আনিয়া। দাও রাজা আর ভূমি আমারে আনিয়া। নাহি দাও নষ্ট হবে প্রতিজ্ঞা তোমার, ঐশ্বর্য ত্যাজিয়া করো নরকে বিহার। হরির শুনিয়া বাণী তবে দৈত্যেশ্বর, কহিতে লাগিলা তারে বচন বিস্তর। ছলনা তোমার কার্য ওহে নারায়ণ, না বুঝি প্রতিজ্ঞা কইনু খাইতে আপন। সর্বস্ব হরণ করো দুঃখ নাহি তাই, অবশ্য পালিব মম পূর্ব প্রতিজ্ঞায়। এক পদে করিয়াছ মর্ত অধিকার, দ্বিতীয় লইবে মম স্বর্গের দুয়ার। আর এক পদ স্থান কোথা পাই বলো, একমাত্র এই দেহ আছয়ে সম্বল। অতএব শিরে মম দাও হে চরণ, দৈত্য হতে মুক্ত হব এই আকিঞ্চন। সে কথা শুনিয়া তবে গুপ্ত নারায়ণ, বলির মস্তকে দিল তৃতীয় চরণ। হরির এ কার্যে খ্যাতি হইল বিস্তার, দেব নরে শুনি হইল সবে চমৎকার। প্রহ্লাদ প্রভৃতি যত সিদ্ধ মহাজন, ব্রহ্মা সহ যত দেব কইলা আগমন। বলির ভবন আজি পবিত্র হইল, সকলে মিলিয়ে তবে বিষ্ণুকে পাইল। সকলে প্রসন্ন করি তবে নারায়ণ, ইন্দ্রের সমর্পণ কইলা ত্রিদীপ ভবন। দৈত্য গর্ব খর্ব হইল মুক্ত দৈত্যেশ্বর, বামন রূপের লীলা বর্ণিতে বিস্তর। ইন্দ্র চলি গেলা তবে ত্রিদীপ ভবন, অন্তর্ধান হইলেন হরি সেই ক্ষণ। উপেন্দ্র রচিলা গীত হরি কথা সার, বামন রূপের লীলা অতি চমৎকার। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর সীতানাথ হরি হরি বল। শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর প্রেমানন্দে হরি হরি বল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল।